একটা বিষয় আসলে খেয়াল করলাম, অবহেলা করলে কোনো বিষয়ই আসলে সাকসেসফুল হয় না বা হচ্ছে আপনার খুব ভালো মতো হয় না। এই যে দেখেন সিরাজ ডেইরি ফার্মের কলার প্রজেক্ট, এইটা আসলে এই জমিতে অনেক দিন ধরে আসা হয় না। আর যা না আসার ফলে দেখেন কি হয়েছে, এই যে গাছ থেকে গাছ ভেঙে ভেঙে চুরে আসলে দুমড়ে মুচড়ে কলার কাঁধি সহ পড়ে একেবারে নিচেই পেকে রয়েছে। এই যে দেখেন আশেপাশে হচ্ছে সাইডে হচ্ছে কলার যে সারি সারি গাছগুলো রয়েছে। তো এরকম সব কিছুতেই, আর ওই যে বড় দিকে ওই যে দেখেন ওই পাশে হচ্ছে বড় বাগানগুলো, মিডল পয়েন্টে এই যে খাবারের জন্য এখানে হচ্ছে পোলাওর চালগুলো মানে পোলাওর ধান লাগানো হয়েছে। এইটুকু আসলে নিজেদের বাড়ির খাবারের জন্য পোলাওর ধানটা চাষ করা হয় আর কি। কারণ বাহিরের পোলাওর চাল খাওয়া হয় না, কারণ আপনারা জানেন যে এখন ইদানিং ভণ্ডামি এত পরিমাণে বেড়ে গেছে যে মোটা চালগুলোকে কেটে ওইগুলোতে পারফিউম বা সেন্ট মেরে মানুষ এখন আসলে এই পোলাওর চাল হিসেবে চালিয়ে দেয় আর কি বাজারে। তো দুঃখিত, আমার আসলে ঠান্ডা লাগার কারণে বারবার এই ভিডিও করতে কষ্ট হইতেছে। তো দেখেন এই যে দেখেন মানে কি একটা অবস্থা, মানে অবহেলা বা হচ্ছে একটু অসতর্কতা থাকলে আপনার যে কোনো, সেটা হোক কলার বাগানই হোক কিংবা হচ্ছে আপনার গাভী বা গরুর ফার্মই হোক, যে কোনো সময় এখানে যে কোনো বিপদ আসতে পারে বা হচ্ছে ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। এই যে আমি আজকে আসছিলাম হচ্ছে কলা বাগানের কলাগুলোকে দেখতে বা কলাগুলো কিছু কাটতে, আঙ্কেলকে নিয়ে আসছিলাম, আমাদের বাড়িতে যে আঙ্কেল থাকে আর কি। তো আঙ্কেল আসার পরবর্তীতে আঙ্কেল কিছু আমাদের জমির থেকে লেবু আনতে গেল, কারণ কিছু গেস্ট আসবে আজকে। তো যাই হোক, লেবু আনতে আনতে আমি এইদিকে আবার এক সারি কলা গাছ লাগানো ছিল, বললাম যে এইদিকে একটু দেখে আসি। তো দেখে আসতে গেছি, আর এই যে একটা কলা আপনারা তো দেখলেনই, পেকে আছে অলরেডি, একদম পিওর, ঠিক আছে। তো এটা যত্ন হয় না দেখে ওই যে ওইভাবে সিট পড়ছে আর কি, নয়তো এখানে সিটও পড়তো না বা দাগগুলো আসতো না। আবার ওই পাশে আর এক জায়গাতে দেখলাম এই যে আরেকটা পেকে যাবে, বেশি দিন লাগবে না হয়তো। এই আপনাদেরকে দেখাই, এইদিকে কোথায় যেন দেখলাম যে আপনার একেবারে ঝুলে পড়ে আছে। ওই যে দেখেন, ওই যে ওইটাতে বস্তাবন্দিও করা হয় নাই, প্লাস হচ্ছে আমি একটু জুম করে দেখাই, ওই যে দেখেন ঝুলে আছে। ওইটাও নানান ধরনের আসলে পরজীবী যে গাছগুলো আছে পরগাছা, ওইগুলো দিয়ে একেবারে আক্রান্ত অবস্থায় আছে। ওইটাও মানে পেকে যাবে কিছুদিনের ভিতরে। তো ওইটাকেও আজকে কেটে নিয়ে যাব, প্লাস হচ্ছে আর পাকাটাকে তো অবশ্যই নিব, নিয়ে এইগুলোকে একটা শেপে আনতে হবে আর কি। তো যে বিষয়টা বলতেছিলাম, আপনি যদি যে কোনো বিষয়ে যদি একটু সতর্কতা না থাকেন, তাহলে যে কোনো সময় আপনার খামার থেকে হোক বা হচ্ছে আপনার চাষের যত যাবতীয় যাই হোক সব কিছুর থেকে পরিশেষে দেখবেন যে আপনি ফলাফল যা আশা করতেছিলেন সেটা নাও পেতে পারেন। তো এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সিরাজ ডেইরি ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন। স্টে সেফ, স্টে ব্লেসড। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।